হ্যালো এভরিওয়ান, পাখিকে ইফতার করাচ্ছি। খা দুষ্টু। এই যে আমার হাত থেকে খাওয়া। নাও, খাবার না খেলে তো বড় হতে পারবে না। খাবার খাও। দুষ্টু, শুধু কোলে ওঠার ধান্দা, শুধু কোলে উঠবে। খাও খাও। দেখুন, একটু একটু করে ওরা খায়। অনেক সুন্দর, তাই না? এর নাম এখনো রাখা হয়নি। আপনারা কিছু সুন্দর সুন্দর নাম কমেন্ট করেন, তার মধ্যে এর নাম আমি রাখবো। এটা আমার ভাইয়া। সো আজকের মতো এটুকুই। আমার পাখি একটু খাক। বাই বাই। পাখি ইফতার।